নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ড্রিম গার্ল প্রতিমা চ্যানেলের নতুন একটা রেসিপিতে আমার সকল বন্ধুকে স্বাগত। বন্ধুরা, আজ আমি শেয়ার করছি একটা সুন্দর হেলথ ড্রিঙ্কস, যেটা কিনা এই শীতের শেষে আমাদের সবাইকে ভীষণ উপকৃত করবে। এই ড্রিঙ্কসটার জন্য আমার 3টা উপকরণ খুবই অপরিহার্য। এখানে আমি নিয়েছি মালটা, একটা পাতিলেবু এবং এখানে নিয়েছি 1 ইঞ্চি আদা, আর লাস্টে আমি এখানে মিক্সড করব 1 চামচ একদম পিওর মধু। এই 3টে উপকরণ দিয়ে আমি খুব সুন্দর একটা জুস তৈরি করব, যেটা কিনা আমাদের শরীরের ভীষণই উপকার দিবে। দেখুন, আমি এখানে যে উপকরণগুলো নিয়েছি, এটা সবসময়ই বলতে গেলে আমাদের খুব ধারে কাছেই থাকে বা আমাদের পরিবারে থাকে। পাতিলেবু সবার ঘরে সবসময়ের জন্যই থাকে এবং এটা কিন্তু ভীষণই সহজলভ্য, সারা বছর এই লেবু পাওয়া যায়। আদা তো আমাদের সবসময়ই কাজে লাগে বা রান্নাঘরের একটা অপরিহার্য ইনগ্রেডিয়েন্টস। আর মালটা তো এখন সারা বছরই মালটা পাওয়া যায়, তো সেক্ষেত্রে আমি একটা মালটা এখানে নিয়েছি। আমাদের দেশে বর্তমানে অনেক জনপ্রিয় এবং সহজলভ্য একটি ফল হচ্ছে মালটা। এটার কিন্তু দামের দিক দিয়েও খুব বেশি নয়। আমরা সারা বছরই এই মালটা পেয়ে থাকি। মালটায় অনেক একটি জনপ্রিয় ফল। এই ফলটির পুষ্টিগুণ সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি। মালটাতে ভিটামিন সি, ভিটামিন বি, ক্যালসিয়াম, ফসফরাস এগুলো অবশ্যই বিদ্যমান আছে এবং এখানে সামান্য কিছু চর্বিযুক্ত ক্যালোরিও যুক্ত আছে। একটা মালটা খেলে আমাদের স্বাস্থ্য উপকারিতা অনেক গুণ বেড়ে যায়। এটা যদি আমরা প্রতিদিনই একটা করে মালটা খেতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীরের অনেক উপকার সাধিত হয়। এই শীতের শেষে বা শীতের চলাকালীন আমরা অনেক কিছুতে একটু ভোগান্তির সৃষ্টি হয়, যেমন কিনা শীতকালে আমাদের ঠোঁট ফাটে, পায়ের তালু ফাটে, হাতের তালু ফাটে। এসব রোগ থেকে মালটা কিন্তু আমাদের অনেক উপকার দিতে পারে। দেখুন, এই আবহাওয়ায় আমাদের সবারই কিন্তু ভীষণই ঠান্ডা কাশি এটা লেগেই থাকে। যেমন কিনা আমাদের নাক বন্ধ থাকা, সর্দি, টনসিলের সমস্যা, গলা ব্যথা, জ্বর, হাঁচি কাশি, মাথা ব্যথা, ঠান্ডাজনিত দুর্বলতা এ জাতীয় সমস্যাগুলো দূর করে এই মালটা। আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি প্রত্যেকটাই কিন্তু ভীষণই উপকারী। মালটা পাকস্থলীকে সুস্থ রাখে। আমরা আশা করি এই প্রতিদিন যদি একটা মালটা আমরা খেতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। মালটায় ভিটামিন সি সমৃদ্ধ, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, মানে অ্যান্টিঅক্সিডেন্টের ভীষণ একটা উৎস। প্রতিদিন যদি আমরা এরকম একটা ভিটামিন সি সমৃদ্ধ ফল খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারি, তাহলে আমাদের উপকারিতা অবশ্যই দিবে। বন্ধুরা, এটা অবশ্যই চেষ্টা করবেন আপনারা এটা খাওয়ার জন্য।